হাই এভরিবডি, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মেডিসিন বেসিক টিচ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা হিমালয়া কোম্পানির কফলেট কাফ সিরাপ সম্পর্কে বলবো। এই সিরাপটি কাজ করে কিভাবে, এর ব্যবহার, মাত্রা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা সম্পর্কে বিস্তারিত জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত বিভিন্ন ধরনের ওষুধের ব্যবহার সম্পর্কে জানতে এবং গুরুত্বপূর্ণ মেডিকেল টিপস পেতে। তো চলুন আজকে কফলেট সিরাপ সম্পর্কে বিস্তারিত জানি। এই কফলেট সিরাপটি হিমালয়া ওয়েলনেস কোম্পানির। এই সিরাপটির বর্তমান মূল্য হলো 110 টাকা প্রতি 100 ml সিরাপে। এই সিরাপটি একটি আয়ুর্বেদিক সিরাপ। এখানে আছে মধু, ওলিওগামরেশন, দ্রাক্ষা, বিষ্ণুপ্রিয়া, জুফা, গুলুচি, এছাড়াও আরও বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক ইনগ্রেডিয়েন্টস দ্বারা তৈরি এই কফলেট সিরাপটি। এখন বলবো এই আয়ুর্বেদিক কাফ সিরাপটি কাজ করে কিভাবে। আমাদের কাশির জন্য দায়ী গলার মধ্যে হওয়া ইরিটেশন, আর এটি ব্রেনের কাফ সেন্টারে পৌঁছে দেয় নির্দিষ্ট কেমিক্যাল মেসেঞ্জার নার্ভ এর মাধ্যমে, যার ফলে কাশি হয়। এখানে কফলেট সিরাপটি নির্দিষ্ট মাত্রাবহ রাসায়নিককে ব্লক করার মাধ্যমে কাশি বন্ধ করে। তো এইভাবে কফলেট সিরাপটি হিউম্যান বডিতে কাজ করে। এখন আমরা কফলেট সিরাপটির ইউজ বা ব্যবহার সম্পর্কে জানব। কফলেট সিরাপটি কাশি বন্ধ করার জন্য ব্যবহার হয়। কাশি সাধারণত দুই প্রকার, একটি ড্রাই কাফ, অন্যটি ওয়েট কাফ। এই সিরাপটি দুই ধরনের কাশিকে বন্ধ করতে ভালো কাজ করে। আবার এই কফলেট সিরাপটি ইমিউনিটি পাওয়ারকে বাড়াতে সাহায্য করে, ফলে বারবার ঠান্ডা লাগা এবং সর্দি কাশি হওয়ার প্রবণতা কমে যায়। এছাড়াও এই কফলেট সিরাপটির ব্যবহারে গলার মধ্যে ইরিটেশন কমে যায়, ফলে ঠান্ডা এবং অ্যালার্জিজনিত কাশি থেকে দ্রুত আরাম পাওয়া যায়। আবার যে সমস্ত পেশেন্টদের লাংসের মধ্যে কফ জমে গিয়ে শ্বাসকষ্ট এবং বুকে ব্যথা সৃষ্টি হয়, সেই সমস্ত পেশেন্টদের জমে থাকা মিউকাসকে ভেঙে বাইরে বার করতে সাহায্য করে এই সিরাপটি। ফলে পেশেন্ট শ্বাসকষ্ট এবং কাশিজনিত বুকের ব্যথা থেকে দ্রুত আরাম পায়। এছাড়াও যে সমস্ত পেশেন্টদের শরীরে অ্যালার্জি লেভেল হাই হওয়ার কারণে অনবরত কাশি হচ্ছে, বন্ধ হচ্ছে না, সেই সমস্ত পেশেন্টদের কাশি বন্ধ করতে সাহায্য করে এই সিরাপটি। সেই সঙ্গে অতিরিক্ত স্মোকিংয়ের কারণে হওয়া কাশিকেও বন্ধ করতে সাহায্য করে এই হিমালয়া কোম্পানির কফলেট সিরাপটি। আবার সিওপিডি পেশেন্টদের, অর্থাৎ ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ এর পেশেন্টদের ক্ষেত্রেও এই কফলেট সিরাপটি খুব ভালো কাজ করে। লাংস এবং এয়ারওয়েতে জমে থাকা মিউকাসকে বাইরে বার করার মাধ্যমে। তো যে কোনো ধরনের কাশি থেকে এই সিরাপটি দ্রুত আরাম প্রদান করে, বাচ্চা থেকে আরম্ভ করে বড়দেরও। সেই সঙ্গে আপনাদের আর একটি কথা বলে রাখি যে অন্যান্য অ্যালোপ্যাথিক কাফ সিরাপ ব্যবহার করলেও এই সিরাপটি কিছু সময়ের ব্যবধানে ব্যবহার করতে পারেন। এখন আমরা কফলেট সিরাপটির ডোজ বা মাত্রা সম্পর্কে বলবো। 3 থেকে 12 বছরের বাচ্চাদের 2.5 ml থেকে 5 ml পর্যন্ত দিনে 3 থেকে 4 বার, আর 12 বছরের ঊর্ধ্ব থেকে প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের 7.5 ml থেকে 10 ml করে দিনে 3 থেকে 4 বার দেওয়া হয়। এবার আমরা এই সিরাপটির সাইড ইফেক্ট সম্পর্কে জানব। কফলেট সিরাপটি যেহেতু একটি আয়ুর্বেদিক কাফ সিরাপ, তাই এর সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া সেভাবে পরিলক্ষিত হয় না। এখন আমরা কফলেট সিরাপটির প্রিকশন বা সতর্কতা সম্পর্কে বলবো। যে সমস্ত পেশেন্টরা ডায়াবেটিক বা সুগারের সমস্যাতে ভুগছে, তাদের এই সিরাপটি ব্যবহার করা যাবে না। গর্ভবতী মহিলারা এবং ব্রেস্ট ফিডিং মহিলারা এই সিরাপটি ব্যবহার করতে পারেন, তবে ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। লিভার এবং কিডনি রোগে আক্রান্ত পেশেন্টরা ডাক্তারের অনুমতি ছাড়া এই সিরাপটি ব্যবহার করবেন না। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। শীঘ্রই ফিরে আসব পরবর্তী মেডিসিন রিলেটেড ভিডিও অথবা মেডিকেল টিপস ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকুন এবং আপনাদের শরীর সম্পর্কে সচেতন থাকুন, আর নিয়মিত দেখতে থাকুন মেডিসিন বেসিক টিচ। থ্যাংক ইউ ফর ওয়াচিং। টেক কেয়ার। হ্যাভ এ গুড ডে।